ফ্রেন্ডস, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল। আমি সুইটি, আর আপনারা তো জানেন আমাদের চ্যানেলের নাম হচ্ছে দেবান্তি চ্যানেল। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর অনেক দিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে, তো আমি আপনাদের সাথে কিছু আমার কথা শেয়ার করতে চাই। আর আমি একটু বিজি হয়ে গেছিলাম, যার ফলে আপনাদের সাথে বেশি কথা বলতে পারিনি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা সেলাই মেশিন কেনার। তো আমি সেলাইয়ের অনেক কিছু জানি, যেমন কাটিং হোক বা সেলাই হোক, অনেক কিছু জানি। তো সেলাই মেশিন কেনার ইচ্ছা ছিল আমার। তো আমি আজকে একটা সেলাই মেশিন আনা হয়েছে। তো ডবল সেলাই মেশিন। তো আপনাদেরকে চলুন দেখাচ্ছি আমাদের সেলাই মেশিনটা কেমন হয়েছে। আমি আনবক্সিং করছি। প্রচুর ভারী এটা। এটা হচ্ছে সন্দীপের কোয়ালিটি। এটা মেশিনটা মাথাটা প্রচুর ভারী আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ লাগা আছে সন্দীপের সিলিং মেশিন। আর এটা কালার হচ্ছে গ্রে কালার। এটা হচ্ছে মেশিনের স্ট্যান্ড। আর এখনো এটা ফিটিং করা হয়নি। এর মধ্যে এখনো আমি টেবিল বসাতে হবে। টেবিলটা বসে তারপর মধ্যে মাথাটাকে অ্যাড করতে হবে। তো সেটা টুমরোতে টেবিলটা আনার পরে ওটাকে ফিটিং করে দিয়ে যাবে, লোক আসবে। এটা হচ্ছে মেশিনের কান। এটা সেটিংটা যদি বিগড়ে যায় তাহলে সেলাইটা প্রচুর বাজে হয়ে যায়। এটা একটা সেটিং করা থাকে। আসলে আমি এটাতে বিষয়ে অনেকটা জানি না, আমি সিঙ্গেল মেশিন ইউজ করেছি। তো এটার বিষয়ে জানার জন্য আমাকে জানতে হবে ভালো করে। এই টুল বক্সের মধ্যে একটা ছোট্ট স্ক্রু আছে, একটা বড় স্ক্রু ড্রাইভার দেওয়া আছে। এগুলো মেশিন টুলসগুলো আছে। আর হচ্ছে মেশিনেরই একটা পার্টস আছে, এটা এক্সট্রা দেওয়া হয়েছে। আর দুটো ববিন কেস দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার যেটা আমাদের সুতোর যে এটা হচ্ছে সুতোর যে রিলটা আটকানো হয় না, ঠিক এই জায়গাটা। হ্যাঁ, রিলটা আটকানোর জন্য। আর দুটো নিডলস দিয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পেলেন আমার মেশিনটা কেমন আছে। মেশিনটা পেতে আমি খুবই এক্সাইটিং আছি।
আর এখনও মেশিনটা সেট আপ হয়নি, সেট আপ হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা কীভাবে সেট আপ হচ্ছে। আর আজকের পর্যন্ত আমি এই ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই ফ্রেন্ডস। তো আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। বাই।